হাই গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি গভীর জঙ্গলে। আমরা আজকে খুঁজে টয়। চলুন খোঁজা যাক। চলো আমরা টয় খুঁজবো আজকে। ওয়াও, এটা কি? ওয়াও, একটা রোবট কার। ওয়াও, এটা রোবট হয়। এটা ইয়েলো কালারের আর রেড কালারের। ওয়াও, এটা খুব সুন্দর। চলুন এটা আমরা রাখি। চলুন আমরা সামনে আগাই, দেখি কি পাওয়া যায়। ওয়াও, এটা কি? ওয়াও, একটা রেড কালারের গাড়ি। ওয়াও, এটা ব্ল্যাক কালারের আর রেড কালারের, আর এখানে একটু হোয়াইট আছে। চলেন এটা আমরা রেখে দিই। চলুন সামনে আগাই, আর যদি কিছু পাই। ওয়াও, এটা কি? ওয়াও, একটা ছোট সেঞ্জি। এটা অনেক সুন্দর। এটা পিঙ্ক কালারের আর হোয়াইট কালারের, ভিতরে একটা লাভ আছে। এটা খুবই সুন্দর। চলুন এটা আমরা রেখে দিই, দেখি আর কি পাওয়া যায়। ওয়াও, একটা কার। এই কারটা খুবই সুন্দর, গোল্ডেন কালারের আর চাকাগুলো ব্ল্যাক কালারের। ওয়াও, এটা খুবই সুন্দর। এটা এখন আমরা রেখে দিব। চলুন আর কিছু খুঁজি। ওয়াও, এটা কি? কি দেখা যাচ্ছে? ওয়াও, এটা একটা ট্যাঙ্ক। এটা খুবই সুন্দর। এটা ব্ল্যাক, না ব্ল্যাক কালার না, এটা অরেঞ্জ কালারের, আর এখানে ব্ল্যাক কালার আছে। ও, এটা খুবই সুন্দর। চলুন এটা আমরা রেখে দিই। এটা কি দেখা যাচ্ছে? ওয়াও, একটা হেলিকপ্টার। এটা খুব সুন্দর। এটা ঘোরে। তারপরে এটা ইয়েলো কালারের, আবার ব্লু কালারেরও। তারপরে এখানে রেড কালারও আছে। চলুন এটা আমরা রেখে দিই। আমরা আরো সামনে যাই, কি পাওয়া যায়। ওয়াও, এটা কি? ওয়াও, এটা একটা গাড়ি, অনেক সুন্দর। এটা ইয়েলো কালারের। গাড়িটা রাস্তাতে কাজ করে। এটা খুবই সুন্দর। আসলে এটা আমরা রেখে দিই। চলুন আমরা আরো কিছু খুঁজি। ওয়াও, এটা কি দেখা যাচ্ছে? ওয়াও, একটা রেসিং কার। এটা খুবই সুন্দর। এখানে ইয়েলো কালার, রেড কালার আছে আর ব্ল্যাক। আচ্ছা, চলুন এটা আমরা রেখে দিই। আবার আরো দেখি কি পাওয়া যায়। ওয়াও, একটা আইসক্রিম গাড়ি। এটাতে আবার গানও বাজে, টং টং বাজে। ওয়াও, দেখুন এটা কি সুন্দর, অরেঞ্জ কালারের, ইয়েলো আর হোয়াইট। আচ্ছা, এটা আমরা রেখে দিই। আমাদের ঝুড়ি পড়ায় ফুল হওয়ার কাছাকাছি। আমাদের ঝুড়ি পড়ায় ফুল হওয়ার কাছাকাছি, আর অল্প কিছু জায়গা আছে। ও, এটা কি? একটা বড় খেলনা। ও, এটা তো একটা বাস গাড়ি। ওয়াও, ইয়েলো কালারের আর ব্ল্যাক কালারের। ওয়াও, এটা অনেক সুন্দর। চলুন এটা আমরা রেখে দিই। ওয়াও, এটা তো একটা এসি বাস। এখানে লেখা আছে এসি বাস, মিনি এসি বাস। এটা ছোট কিন্তু অনেক সুন্দর। এটা অরেঞ্জ কালারের, কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, চলুন এটা আমরা রেখে দিই, আর সামনে আগাই। ওয়াও, এটা তো একটা সেঞ্জি, পিঙ্ক কালারের। এটা অনেক সুন্দর, কিন্তু এখানে একটু ভাঙ্গা।
তারপরে উপরে একটা গোলাপ আছে হোয়াইট কালারের, তারপরে আমাদের গ্রিন কালারের একটা জিনিস, তারপর হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার। চলেন এটা আমরা রেখে দিই। এটা রাখি, আমাদের ঝুড়ি পড়াই তো ফুল ফুল হয়ে গেছে। এটা রাখবো আর আমরা একটা খেলনা নিব। চলুন। ওয়াও, এটা কি? ওয়াও, এটা ওয়াও রেড কালারের, তারপর ইয়েলো কালার আছে, চাকাতে ব্ল্যাক কালার। ওয়াও, এটা খুবই সুন্দর। এটা রেখে দিয়ে আমাদের ঝুড়ি ফুল হয়ে গেছে। আজকে তো বাই, আমরা অন্যদিন খুঁজবো।